জলবায়ুর কারণে সর্দি কাশি জ্বর হওয়ার আশঙ্কা অনেক বেশি। অসংখ্য মানুষ সারা বছর ক্রমিক সর্দি কাশিতে ভুগে থাকেন। চিকিৎসকের পরামর্শ অনুসারে ওষুধ খেয়ে সাময়িক স্বস্তি মিললেও অনেক দিন যেতেই সেই একই অবস্থা। সর্দি কাশির হাসির জন্য শরীর খারাপ, ফলে স্কুল কলেজ বা অফিসে যাওয়া আর হয় না। দৈনন্দিন জীবনে কিছু নিয়ম মেনে চললেই সর্দি কাশি থাকবে দূরে। খাবার তালিকায় নিয়ে আসতে হবে ছোট ছোট পরিবর্তন, ব্যাস শরীর থাকবে সুস্থ। সর্দি কাশি দূরে রাখতে মধুর জুড়ি মেলা ভার। মধুতে আছে একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট বা শরীরের জন্য খুবই উপকারী। বিশেষ করে কাশির সমস্যা থাকলে অবশ্যই মধু খান। প্রতিদিন সকালে খালি পেটে মধু খেতে পারেন। তাছাড়া খাবারে চিনির বদলেও ব্যবহার করা যেতে পারে মধু। সর্দির সমস্যা থাকলে প্রতিদিন খাবারে অবশ্যই রাখুন ভিটামিন সি সমৃদ্ধ খাবার। কমলা লেবু, পাতিলেবু, মুসম্বি লেবু, বাতিলেবু, পেয়ারা, এমনকি কাঁচা মরিচেও প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। রোদ থেকে এসে এসিতে ঢোকার সময় সাবধান, তাপমাত্রার তারতম্যের কারণে সহজেই হতে পারে সর্দি। এসিতে ঢোকার আগে পাখার তলায় বা ছায়ায় কিছুক্ষণ জিরিয়ে নিতে পারেন। সর্দি কাশির শঙ্কা থাকলে এয়ার কুলার ব্যবহার না করাটাই ভালো। এয়ার কুলারের ঠান্ডা আর্দ্র হাওয়ায় সাময়িক স্বস্তি মিললেও হিতে বিপরীত হতে পারে। রোদে বের হলে সঙ্গে অবশ্যই ছাতা বা টুপি রাখতে পারেন। কনকনে ঠান্ডা পানি বা পানীয় এড়িয়ে চলুন। রোদ থেকে এসে তো এসব হাতেও ধরতে পারবেন না। জীবাণুর সংক্রমণ থেকেও খুব সহজেই সর্দি কাশি হয়। ট্রেনে বাসে যাতায়াতের পর বাড়ি ফিরে অবশ্যই হাত মুখ ভালো করে ধোবেন। খোলা জায়গায় রাখা খাবার খাবেন না। গোসলের পর ভেজা চুল নিয়ে কড়া রোদে বের হলে হতে পারে মাইগ্রেনের সমস্যা। হেয়ার ড্রায়ার বা তোয়ালে দিয়ে চুল ভালো করে শুকিয়ে তবেই বের হন। আইসক্রিম খান, তবে খাওয়ার পরে 1 গ্লাস সাধারণ তাপমাত্রার পানি খেয়ে নিন, কাশি হবে না। বৃষ্টিতে ভিজলে অবশ্যই বাড়ি ফিরে গোসল করে চুল শুকিয়ে নিন।